হামিংবার্ড হচ্ছে পৃথিবীর সবচেয়ে ছোট পাখি। প্রায় একটি মৌমাছির আকৃতির এই রঙিন পাখিগুলো কার না ভালো লাগে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব হামিংবার্ডের জানা অজানা 10টি তথ্য। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন জেনে নেওয়া যাক হামিংবার্ডের 10টি অজানা তথ্য। নম্বর 1, হামিংবার্ড হাঁটতে পারে না, তবে এরাই একমাত্র পাখি যারা সামনে, পেছনে, ওপরে ও নিচে সব দিকেই পূর্ণ গতিতে চলাচল করতে পারে। নম্বর 2, হামিংবার্ড খুবই শৌখিন পাখি। এরা বাসা বানায় মাকড়সার জাল, লিচেন, ফুলের পাপড়ি, পালক ইত্যাদি শৌখিন জিনিস দিয়ে। হামিংবার্ডের বাসা একটি আখরোটের সমান। নম্বর 3, এদের কেবল আমেরিকার ট্রপিক্যাল অঞ্চলে দেখতে পাওয়া যায়। আকৃতিতে ছোট হলেও পৃথিবীতে প্রায় 400 প্রজাতির হামিংবার্ড রয়েছে। নম্বর 4, এদের মধ্যে কিউবান বি প্রজাতির হামিংবার্ড সবচেয়ে ছোট। এদের দৈর্ঘ্য মাত্র 2 ইঞ্চি, অর্থাৎ একটি মৌমাছির সমান। নম্বর 5, কিউবান বি প্রজাতির হামিংবার্ড আকৃতিতে খুবই ছোট হলেও শরৎ এবং বসন্তকালীন পরিযাত্রার সময় এরা মেক্সিকো উপসাগর পাড়ি দেয়। নম্বর 6, একটি হামিংবার্ডের দেহে প্রায় 900টি পালক থাকে। নম্বর 7, ওড়ার সময় এই ক্ষুদে পাখিরা ঘন ঘন ডানা ঝাপটায়। অনেকগুলো পাখি একসঙ্গে ডানা ঝাপটালে এক ধরনের তীব্র গুঞ্জন সৃষ্টি হয়, এজন্য এদেরকে হামিংবার্ড বলা হয়। নম্বর 8, এরা মিনিটে 250 বার শ্বাস নেয় এবং ওড়ার সময় তা আরও বেড়ে যায়, আর এদের হৃদস্পন্দনের হার মিনিটে 1200 বিট। নম্বর 9, ঘন্টায় প্রায় 30 কিলোমিটার, ক্ষেত্র বিশেষে আরও বেশি গতিতে এরা উড়তে পারে। এরা সেকেন্ডে প্রায় 70 বারের মতো ডানা ঝাপটাতে সক্ষম। নম্বর 10, এদেরকে মধুপায়ী মনে করা হলেও 85% হামিংবার্ডই ফুলের মধ্যে বাস করা ছোট ছোট পোকা খেয়ে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা হামিংবার্ড সম্পর্কে গুরুত্বপূর্ণ 10টি তথ্য জানলাম। তো এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানান। ভালো লাগলে একটি লাইক দিন, আর পরবর্তী ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।